ঝাঁটা তোর মিনিট চলে গেছে, তুই আমাকে বকা দিচ্ছিস কেন? নেই, করবে না কেন? দেওয়ার ইচ্ছে নেই, ছেলের পরে এরকম করে নাকি রাজার বাংলা দেখিনি। দেওয়ার ইচ্ছে নেই মানে। হুম, না দেওয়ার ইচ্ছার জন্য। গরুটা ভাবছে কি করছে? করছে আমাকে নিয়ে এত। এদিকে তাকা। হামা টাকা টাকা দে। চলো আগে নিয়ে যাই। সবুজে সবুজে ধানের ওখান থেকে একটু সোলো মোশন ভিডিও করে যাই, বুঝলাম? এই ধানের ওখান থেকে একটু সোলো মোশন ভিডিও করে যাই। এই রাস্তা দেখেছো কত ডেভেলপ করে ফেলেছে, দেখেছো? ওই দেখো সব লাইট বসিয়ে দিয়েছে। বাহ, আরে দুধু দুধু খা, দুধু খা। দুধ খাচ্ছে না। আরে সকালে বললে কি ওই লোক আসবে নাকি? ওনাকে তো আমাকে আগে থেকে
যা গুতাগুতি বন্ধ হয়ে গেল। আমার তো ছাগল দেখি, ছাগল